তো হে ইউটিউব ফ্যামিলি, গুড মর্নিং, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো গাইস, আজকের ভিডিওটা সকালে শুরু হয়েছে বন্ধুর সাথে, ঠিক আছে। তো বন্ধু ঘুমাচ্ছে না, মোবাইল দেখছে, বুঝলে তো। তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, উঠে টিফিন খেয়ে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আজকে ব্লগটা শুরু করছি। তো কালকের ব্লগটা দেখা শুরু হয়েছে এবং আজকে একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, তাকে আমি হাজারবার বললাম যাও, ও যাবে না, বলছে কালকে। তো যাই হোক, দেখা যাক, যদি যেতে পারে তো দেখা যাক, না গেলে তাও দেখবে। তো থাকো তোমরা ব্লগে, দেখা হচ্ছে পরে সবার সাথে আবার। তো গাইস, সকালে খাওয়া দাওয়ার পরে গেছিলাম স্নান করতে, ঠিক আছে। স্নান করে মাত্র বাড়িতে এসেছি, দেখছো গামছাটা এখনো গায়ে। তো মাত্র এসেছি বাড়িতে। তো ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে সবার সাথে। আজকে একটা জায়গায় যাবো, ঠিক আছে, বেশি দূরে না, বাড়ির পাশে একটা জায়গায় বন্ধুর সাথে যাবো বিকালে। তো দেখা হচ্ছে ওই জায়গায় গিয়ে। তো থাকো সবাই ব্লগে, দেখা হচ্ছে পরে। তো হে ইউটিউব ফ্যামিলি, গুড ইভিনিং সবাইকে। তো গাইস, আজকে এখন এসেছে একটা দুর্দান্ত লোকেশানে, মানে কি বলবো, খুব মানে খুব দেখতে খুব সুন্দর, মাইন্ড ব্লোয়িং একটা লোকেশানে এসেছি। তো তা দেখবার আগে, ঠিক আছে, তো যে জায়গাটা এসেছি তা দেখবার আগে প্রথম সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো, না আমি জানি না, সাবস্ক্রাইব করতে হবে আগে। করে দিয়েছে। তো চলো দেখা যাক লোকেশানটা। এই সেই দুর্দান্ত লোকেশানটা, যার কথা আমি বলেছিলাম, যার জন্য তোমাদের কাছে সাবস্ক্রাইব করেছিলাম, ঠিক আছে, সাবস্ক্রাইব করতে বলেছিলাম। দুর্দান্ত লোকেশানটা কেমন বলো আগে, আমি শয়তানি করছি, ঠিক আছে, দেখাচ্ছি। ওই দেখো দুর্দান্ত লোকেশনটা, আরো দেখো, ওই দেখো, দেখলে তো, সেই জায়গা, সেই দেখ, জাস্ট ইমাজিন করো, চারিদিকে সবুজ ঘাসে ভর্তি, ঘাস না অ্যাকচুয়ালি এগুলো ধান গাছ, চারিদিকে পুরো ভর্তি, বুঝলে। আকাশে হালকা হালকা মেঘ জমেছে। সূর্য অস্ত যাওয়ার অপেক্ষায় আছে, বুঝলে তো, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, চলো ওই জায়গাটা গিয়ে দেখা হচ্ছে। It was night and day when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity. Burn me alive with your cutting stare, crushed in the dive of your flooding prayer. I wanna taste of your freedom, I wanna taste of your freedom. Frozen inside when you're not there, weight of the world on me, I don't care. I wanna taste of your freedom, I wanna taste of your freedom. গাইস, তোমরা দেখলে যে আজকে, হ্যাঁ, জমিতে ভিডিওটা করলাম, ঠিক আছে। অনেকদিন ধরে ভাবছিলাম, বুঝলো, অনেকদিন ভাবছিলাম এই জায়গায় এসে একটা ভিডিও করব। অ্যাকচুয়ালি এই জায়গায় আসার কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল আজকে পার্কে যাব। তো সকালবেলা বন্ধু যে এসেছে তাকে আমি হাজারবার বললাম, ভাই চল পার্কে যাব, গিয়ে একটা ভিডিও করব। বাড়ির পাশের পার্ক দেখে এতদিন যাচ্ছি না, ঠিক আছে। আজকে প্রায় 2 মাস হয়ে গেছে ব্লগ করছি, এবার কোনো দিনও যাইনি ব্লগ ওইখানে ভিডিও করতে। তাকে অনেকবার বলেছি যে চল গিয়ে পার্কে একটা ভিডিও বানাবো, মানে অনেক কিছু প্ল্যান করে রেখেছি, কেমন টাইপের বানাবো, কী বানাবো, ঠিক আছে। ও যাওয়ার নাম নেই, তো আর কি করার, তাই আজকে আমার সাথে আরেকজনকে নিয়ে এসেছি, তাকে নিয়েই ভিডিওটা করলাম। তো আরও কিছু করার প্ল্যান ছিল, তো একটা মোবাইলে কাভার হয়নি, ঠিক আছে। আর একটু কিছু মানে মাথার মতো প্ল্যান আমি রেখেছি, বাট মোবাইল একটা ছিল, তার জন্য সাকসেস করতে পারেনি। তো এখনও বন্ধুকে ফোন করলাম, ও ফোনটা রিসিভ করেনি, আসেনি। তো যাই হোক, থাকো তোমরা ব্লগে, এনজয় করো পুরো ব্লগটা, আর দেখা হচ্ছে পরে বাড়িতে গিয়ে। তো গাইস, তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, ঠিক আছে। তো সবসময় আমি একাই ভিডিও করি, তো আজকে আমার সাথে ভিডিও করার জন্য আরেকজনকে নিয়ে এসেছি। তো স্পেশালি আমার ক্যামেরার দায়িত্বে ছিল। তো অ্যাকচুয়ালি
ক্যামেরাটা ওই করেছে, বুঝলে তো, ওই সব অ্যাঙ্গেল থেকে ওই সব কিছু ভেবেচিন্তে ওই করেছে, বাট অনেক ছোট, তারপরেও কিছুটা ট্রাই করলো। তো তাকে আমি আজকে বললাম যে, তোমরা বলো না তাকে আজকে বললাম যে তুই যদি ভালো ক্যামেরা করতে পারিস তাহলে তোকে আমি আমার ব্লগে নিব, ঠিক আছে, আমার ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে দেবো। এটা শুনে তো পুরো ফিদা। যাই হোক, দেখাচ্ছি তাকে, ছোট্ট বাচ্চা। তো গাইস, এই হচ্ছে আমার ক্যামেরাম্যান আজকের জন্য, বুঝলে তো, ছোট ক্যামেরাম্যান। দেখো কি পোজ দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তোলার জন্য। আই রে, মোটামুটি অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, মোটামুটি অন্ধকার, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো চারদিক মোটামুটি অন্ধকারে হয়ে গেছে। তো যাই হোক, বাড়ি থেকে দেখা হচ্ছে সবার সাথে পরে। আমি এখন এসেছি নয়নার দোকান, এখন না, আরও মনে করো 1 ঘন্টা আগে এসেছি বন্ধুর সাথে নয়নার দোকানে, ঠিক আছে। তো এসে দুজন টিফিন করলাম দোকানে গিয়ে। তো আজকে বন্ধু আমাদের বাড়িতে থাকবে, তো তার জন্য চিকেন নিচ্ছি, ঠিক আছে। তো দোকান থেকে চিকেন নেবো, নিয়ে বাড়ি থেকে এগুলো রান্নাবান্না করবো। তো যাই হোক, আজকে আর বেশিক্ষণ বাজারে থাকবো না, বাড়িতে কাজ আছে। তো চলে যাচ্ছি বাড়িতে। আর কালকে শিওর, কালকে পার্কে যাবি তো? শিওর কনফার্ম বলতে পারছি না না ভাই, তোমাকে আমি আজকেও 10 বার উপরে ফোন করেছি, তুমি যাবে যাচ্ছি বলো। মোবাইল চার্জে ছিল। যাই হোক, কালকে গাইস পার্কে যাবোই কনফার্ম, বন্ধুর সাথে দুজন মিলে যাব। তো কালকে ব্লগটা ধাসু হতে চলেছে, ঠিক আছে। আর আমিও বেশি দিন বাড়িতে থাকবো না, আমি কলকাতা চলে যাবো, ঠিক আছে। পুজোর পরে কলকাতা যাবো, আমার বন্ধু, ঠিক আছে। তো আমার বন্ধু বেশি দিন আর নেই, তোমার মনে করো 3-4 দিন হাইলি গেলে ও বাড়িতে আছে। তো আবারও আরেক জায়গায় নাগাল্যান্ড চলে যাবো, ওর আগের জায়গায়। তো আমি চলে যাবো কলকাতায়, আমিও আরেক জায়গায় চেন্নাইতে ছিলাম, তো এখান থেকে চলে এসেছি 8-9 মাস হয়েছে, তো আবার চলে যাবো। তো যাই হোক, দুই বন্ধু এভাবেই কাটছে লাইফটা আমাদের, বেকার আর কী করার। যাই হোক, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে, থাকো সবাই ব্লকে, টাটা। তো গাইস, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো বন্ধু চলে গেছে তার বাড়িতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকু। আই হোপ তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকের নতুন ভিডিওতে।